হ্যালো ভিউয়ার্স, উৎপল ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা রইল। আজকে আপনাদের সামনে যে কাজটি নিয়ে এসেছি, দেখুন এটা একটা সিলিং ফ্যান। তো সিলিং ফ্যানটি আপনার হলো এই উল্টা ঘুরে আপনার ক্যাপাসিটার পিনের দুই পিনেতেই যদি আমি কেবল লাগাই, অর্থাৎ এসি কেবলটা লাগাইনি, তারপরেও এই ফ্যানটি উল্টো ঘুরে। দেখুন আমি আর এক পিনে এই তারটি দিয়ে নিয়েছি, এসি তারটি। তারপরেও চেক করে আপনাদেরকে দেখাই। আমি যেই পারেই দিই শুধু উল্টোই ঘুরে, সিধা ঘুরে না। তো এই উল্টো ঘোরার কারণটি কি হলো, এখানে যে ক্যাপাসিটারটি রয়েছে দেখুন, ভিতরে যে ক্যাপাসিটারটি রয়েছে, এই যে এই ক্যাপাসিটারটি নষ্ট হয়ে যাওয়ার কারণে দেখুন ক্যাপাসিটারটি ভিতরে শর্ট হয়ে যাওয়ার কারণে এই ফ্যানটি উল্টো ঘুরে। তো আমরা এখানে একটি নতুন ক্যাপাসিটার লাগিয়ে নেব। এই কেবলগুলো আমি ঠিক অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই যে এখানে দেখুন মেড ইন থাইল্যান্ড। এখানে সবসময় আপনারা লক্ষ্য রাখবেন, আর সিলিং ফ্যানে আপনারা সবসময় 2.5 ক্যাপাসিটার দেওয়ার চেষ্টা করবেন, কারণ 3.5 যদি ক্যাপাসিটার দেওয়া হয় এখানে ফ্যানের কোয়ালিটি খুব বেশি দিন লাস্টিং হয় না। তো আমি এখানে 2.5 ক্যাপাসিটার একটি লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে আপনাদেরকে চেক করে দেখাবো ফ্যানটা সিধা ঘুরছে কি না। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার সর্বপ্রথম ভিডিওটি আপনি পেয়ে যান। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো দেখুন আমি এখানে কেবলটি উপরে তুলে নিচ্ছি, পাইপের ভিতর দিয়ে উপর দিকে তুলে নিচ্ছি, একবারে ফিটিং দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো কাজটি আমি আশা করি কমপ্লিট হয়ে গেছে। তো আমি কনফার্ম যে আমার কাজটি হয়ে গেছে, আর ওই জন্য আমি সেট করে নিচ্ছি। আপনাদেরকে আমি এখন ঘুরিয়ে দেখাবো। এখানে আমি আমার সিরিজ তারটি নিয়ে নিচ্ছি, সিরিজ তার দিয়ে এখানে কানেকশন করে আপনাদেরকে এখন ফ্যানটা চালিয়ে দেখাবো। ফ্রেন্ডস দেখুন আমি এখানে কানেকশনটি করে নেব। এখানে ক্যাপাসিটারে একটি গ্যাটিস দিয়ে নিলাম, যাতে ক্যাপাসিটারটি পড়ে না যায়। দেখুন ফ্রেন্ডস, তো আমি এখন ফ্যানটি চালাবো। আমি এখানে তারের লুপগুলো বের করে নিচ্ছি, এসি টারটি সংযুক্ত করে নেব। আমার দোকানটি মেন রোড সাইডের কারণে এখানে অনেক যানবাহন চলাচল করে, সেই জন্য বাইরের একটু নয়েজ আসে। দেখুন ফ্রেন্ডস, কাজটি আমার কমপ্লিট হয়ে গেছে, ফ্যানটি সিধা ঘুরছে। আপনাদের যদি বাসা বাড়িতে এই সমস্যাগুলো হয়ে থাকে তো আপনারা অবশ্যই ক্যাপাসিটার চেঞ্জ করে নেবেন, তাহলে আপনাদের ফ্যানটি আবার আগের মতো ঘুরবে। তো ভিডিওটি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।